অস্ত্র ছেড়ে বস্ত্র কেন, মানুষের যে দুঃখ ভারী। অস্ত্র ছেড়ে বস্ত্র কেন, মানুষের যে দুঃখ ভারী। শপিং মলে নাম জোটে না, আবার যুদ্ধ হলে কেলেঙ্কারি। দে মা আমার শান্তি করি, দে মা আমায় শান্তি করি, দে মা আমার শান্তি করি। ফার্মার দেখি মাঠে ঘাটে, হঠাৎ তারা রাজপথে। বাজেটে ঝড়, গুগলে পরিমাণ, পটল খায় রাস্তায় গড়াগড়ি। দে মা আমার পেটটা ভরি, দে মা আমার পেটটা ভরি, দে মা আমার পেটটা ভরি। বুলডোজারে বুলডোজারে দেশটা যে মা গেল ভরি। বুলডোজারে বুলডোজারে দেশটা যে মা গেল ভরি। লিগাল ইলিগাল বুঝি না মা, গেল যে আমার সাধে বাড়ি। দে মা আমায় কাগজ করি, দে মা আমায় কাগজ করি, দে মা আমায় কাগজ করি। রিলে রিলে রসাতলে কোটিপতিরা ট্রেন সেট করে। রিলে রিলে রসাতলে কোটিপতিরা ট্রেন সেট করে। বিয়েতে হাতি খায় লাড্ডু বড়, হাতি লাড্ডু খায় রিপোর্টারে। দে মা আমায় কোটিপতি করি, দে মা আমায় কোটিপতি করি, দে মা আমায় কোটিপতি করি। Life is fair and not so lovely, soybean diet on repeat. Life is fair, not so lovely, soybean diet on repeat. What is love? What is money? I want to sleep until evening. What is love? What is money? I want to sleep until evening. De ma amar dedar money, de ma amar dedar money, de ma amar dedar money. Roti kapra makan kinni, de ma amar dedar money. বলছি ভাত নেই, ঘর নেই, কাপড় নেই, ফোন নেব না, আপনি বারবার ফোন করবেন না। সংবাদ, আনন্দ সংবাদ, দয়া করে সংবাদ, বলতে না। আনন্দ সংবাদ। দয়া দয়া দুর্গাপূজা দয়া মানে নতুন নতুন জামা পরতে হবে, অনেক দয়া ঘুরতে হবে, অনেক মজা দয়া বলা কি দৌড় বড় আর্টিস্ট হতে চাই। আমার ইচ্ছে আমি একটা বাড়ি বানাবো।
টাইম when সবাই একসাথে আমরা রাস্তায় শাড়ি পরে বেরাই তো ফান ইউ নো লাইক ইউএমপিতে 9mm ই ভালো ছিল 45 ফোন নেব না আপনি বারবার ফোন করবেন না পারছি না সামনের পরীক্ষায় সব পাস করিয়ে দেবো। মাথা গোজার ঠাই নাই ঠাই নাই ভগবান প্লিজ এরকম একটা হ্যান্ডসাম ছেলের সাথে আমাকে পটিয়ে দাও প্লিজ প্লিজ ঠিক আছে সব খোদার কাছে শুধু একটাই প্রার্থনা করি সমস্ত অবলা প্রাণীদের জন্য যেন মানুষের মনে একটু ভালোবাসা আর দয়ার সৃষ্টি করে। তিন তিন শত তিন तू समझा हाँ नहीं तू समझा नहीं দুর্গা প্রত্যেকবার আসছে কেন? কি আর বলবো, তো রেগে গেছে, তো নিতে পারছে না। প্রত্যেক বছর এই এক সিস্টেম মেরে দিচ্ছে, পরের বছর আবার বেঁচে যাচ্ছে। সবাই বলছে আসছে বছর আবার হবে, কি ইল্লি নাকি? প্রত্যেক বছর সেম এক লাইক দুর্গা একটা লিমিট আছে, করেই চলেছে সিসি ফার্স্ট।